আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকের ভিডিওতে আমি খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো চিকেন কারি আর চটজলদি ভুনা খিচুড়ি রেসিপি। ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়েই আপনারা এটা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে যেটি লাগছে চিকেন, খুব বড় না খুব ছোট না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার, দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, এবারে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। ভালোভাবে একটু সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা আস্ত ডিম। আমার মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেব। এখন একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই। এটাকে ভাজতে হবে একদম হালকা আঁচে, যেন ভেতরের দিকটা ভালোভাবে কুক হয়। আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এটা একটু হাতে সময় নিয়ে ভাজার জন্য। 10 থেকে 15 মিনিট আমার সময় লেগেছে। আমার চিকেনগুলো ভাজা একদম কমপ্লিট। এবারে আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে আরেকটা প্যানে সামান্য তেল দিয়ে এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুনগুলোকে হালকা ভেজে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। ভালোভাবে একটু এই দুটোকে মিশিয়ে নিচ্ছি। যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দিচ্ছি লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, এবারে দিচ্ছি জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ,
এবারে মশলাটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি নিয়েছি 3 ধরনের ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে আগে থেকে ভেজে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস, গ্রেট করে রাখা টমেটো, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, দিচ্ছি 2টো কাঁচামরিচ, আর এখানে আধা কাপ পরিমাণ পানির সাথে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে সেটাকেও দিয়ে দিচ্ছি। একটু রান্না করলেই দেখবেন এরকম একটা ঘন কনসিস্টেন্সিতে চলে এসেছে। এই পর্যায়ে যদি আপনারা আরেকটু ঝোল খেতে পছন্দ করেন তাহলে আরেকটু পানি অ্যাড করতে পারেন। আমার রান্নাটা একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আরেকটা প্যানে আমি এখানে দিয়ে দিয়েছি 2টো এলাচ, 2টো তেজপাতা, 1 চামচ পরিমাণে আদা বাটা, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে 2 মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবারে দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণে পোলাওয়ের চাল আর 1 কাপ পরিমাণে ডাল, দুটোকে ভালোভাবে মিশিয়ে ধুয়ে নিয়েছি। সেগুলোকে দিয়ে একটু হালকাভাবে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে পানি। একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন পানিটাকে সুন্দর টেনে নিয়েছে। আমাদের ভুনা খিচুড়ি কিন্তু এবারে একদম রেডি। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই সময় বাঁচিয়ে বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই ছিল আমার রেসিপি। চলুন এটাকে সার্ভ করে দেখাই। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড ক্লিক দ্য বেল আইকন ফর নিউ ভিডিও আপডেট।